ভাই এত আওয়াজ কেন? এটা কি ভাই? হয়েছে? ভাই ঘূর্ণিঝড় বিমাল আছে ভাই, বিমাল। ঘূর্ণিঝড় বিমাল? বিমাল ভাই। এটার মধ্যে নাকি মিনিটে 28,000 বার খালি ব্লেডটাই ঘুরে ভাই। ও আর আজকে এটার মধ্যে এই যে আস্ত আনামি মুরগি আচ্ছা পাউডার করে দেখা দিব, ভাই, পাউডার। এই ব্লেডটা এতক্ষণ ঘুরতেছিল? এইটা ঘুরতেছিল, দেখছিলেন ব্লেড? ভাই দেখাই তো যাইতেছিল না। দেখাই রে, দেখেন তো ভাই ব্লেড দেখা যায় কিনা। সাবধান ভাই। আও দেখছেন ভাই 8,000 10,000 টাকা ব্লেন্ডার দিন শেষ ভাই। আচ্ছা 8,000 10,000 টাকা ব্লেন্ডার কিনে আপনার ভালো মতো আপনার মশলা পাউডার হয় না, নানান সমস্যা, বুঝ জায়গা এই জায়গা ওই জায়গা, পেস্ট কি হয় না, একটা এটা হয় না, পেরেশানি সেটা হয় না। আজকে এমন জিনিস আনছি। আচ্ছা ঘূর্ণিঝড় রিমাল দেখছেন আজীবন টিভিতে, টিভিতে। আজকে দেখবেন বাস্তবে। বাস্তবে সরাসরি দেখবেন। এই মুরগিটা কি হবে এই যে আপনার মনে আস্ত হয়? মুরগিটা ভাই হাড়টা সহ কি হ্যাঁ। বলেন আপনি ভাই? ভাই আমি একটা কথা বলি, আপনি তো লাইভে লাইভে ঢুকছেন না? ঢুকছি। আজকে এটা পাউডার হবে না কি হবে আচ্ছা। সম্পূর্ণ লাইভে প্রমাণ দেখাই দিব। লাইভে প্রমাণ দেখাবেন? লাইভে প্রমাণ দেখাবো আজকে। ভাই রে ভাই দেখেন, এই দেখেন। এইটা আস্ত মুরগি, এই যে একেবারে হাড়টা হাড্ডি হুড্ডি সহ সহ। কিন্তু একবারে দিয়ে দেওয়া হচ্ছে নাকি? এর চেয়ে করা জিনিসও রাখছি ভাই। এর চেয়ে করা জিনিসও আছে। ওটাও এটার পরে দেখাবো। এটার পরে দেখাবো। কিন্তু আজকে এই লাইভটা শেয়ার করতে হবে ভাই। শেয়ার করতে হবে। কেন শেয়ার করতে হবে? এই যে এই সেটটার জন্য ভাই। এই সেটটার জন্য? এটা হচ্ছে কাইসাবিলের নতুন সেট, আচ্ছা। এটা বাংলাদেশে আসছেই নতুন। রাইট। আজকে এই ভিডিওটা যে যত বেশি শেয়ার করবে, আচ্ছা। এই টাইমার সিস্টেমে কাইসাবিলের সেটটা গিফট থাকবে। টাইমার টেম্পারেচার সিস্টেম কাইসা মানে এই পাতিলে কতটুকু টেম্পারেচার আছে, কতক্ষণ গরম থাকবে, এটা এখানে শো করবে। এইখানে শো করবে। এটা কেউ যদি সিঙ্গেল কিনতে চান সেটাও সিঙ্গেল আপনারা কিনতে আচ্ছা পারবেন। কিন্তু আজকে শেয়ার করতে হবে, শেয়ার gift। করলে এই ফুল সেটটা থাকবে গিফট। গিফট। আচ্ছা দেখেন আজকে আর আজকে যে চ্যালেঞ্জ নিছি, এই আনাম মুরগি এটার মধ্যে আজকে পেস্ট করে দেখাই দিব। এইটার মধ্যে পেস্ট? হ্যাঁ, শুধু আনাম মুরগি না ভাই, ঘরের যত ঘরোয়া মশলা আছে, Right। চট্টগ্রামের মেজবান মশলা আজকে করে দেখাই ভাই দিব। লাইভে কিন্তু আসি, মান সম্মান কিন্তু রাখতে হবে। এই যে মান সম্মানের লেগে তো ভাই আগে এটা ঢুকাইতেছি। আচ্ছা এই যে ঢুকাইলাম, ওকে, এই ঢাকনাটা লাগাই দেব। দেখেন চাকনাটা লাগাবো। আজকে আপনার পেজে 3 মিলিয়ন মানুষ, আচ্ছা। সবাই একটা রিকোয়েস্ট করব ভাই, সবাইকে রিকোয়েস্ট 3 করব, মিলিয়ন মানুষ কেনার দরকার নাই। আচ্ছা 3 মিলিয়ন মানুষ জাস্ট এটা শেয়ার করে দেন। শেয়ার করে দেন। যার হাতে পড়ুক আপনি একটু শেয়ার করে দেন। আচ্ছা। মানুষ নরমাল ব্লেন্ডার গুলা যে বেশি বেশি দামে কিনতেছে ওইখান থেকে ভোগান্তি থেকে যাতে আপনি বাঁচতে পারেন। আচ্ছা এই যে এটা লক করলাম, ওকে, এটা হচ্ছে সেফটি লক। দেখেন সেফটি লকটা কেন দেওয়া হয়েছে, ভিতরের আরপিএম এত হাই আচ্ছা যে এটা যদি আপনি লক না করেন এটা যে কোনো মুহূর্তে ঢাকনাটা উড়ে যেতে পারে, উড়ে যেতে পারে। এই জন্য সেফটি লকটা করে নিতে হবে আপনার। তিনটা সেফটি লক আছে এখানে। এই দেখেন আমি ওকে, সেফটি লক দেখেন, করে নেই। দেখতেই কিন্তু দেখা যাচ্ছে অনেক হেভি একটা কেউ জিনিস। ওয়ার্ল্ড কাপ বলতে পারেন, কেউ আপনার হচ্ছে ফিফা কাপ বলতে পারেন, কিন্তু Right। আমার কাছে এটা ঘূর্ণিঝড় রিমাল। ভাই আমার কাছে মনে হচ্ছে এটা দাদার দাদা। দাদার দাদা। এই দেখেন কি হয় আজকে, এই যে লক করে দিলাম ভাই। দেখেন এই যে লক হয়ে গেল। আবার মুভও করা যায়, দেন কি অবস্থা, মুভও করা যাবে ভাই এটার মধ্যে 20 ঘন্টার কাজ 5 মিনিটে হবে। 20 ঘন্টার কাজ 5 মিনিটে ব্যবসা করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা এই দেখেন আজকে কিছু যৌতিক কথা বলে দিব। আচ্ছা আচ্ছা শেষ হয়ে গেছে। শেষ। কয় সেকেন্ড হয়েছে? মাত্র 10 সেকেন্ড। 10 সেকেন্ড আর 5 সেকেন্ড। 1 2 3 4 5 শেষ। অফ। দেখি কি অবস্থা। দেখবেন? দেখবো অবশ্যই। না দেখলে হয় না আজকে? অবশ্যই দেখতে হবে ভাই। এই যে দেখেন। এমন একটা জিনিস আনছেন, আস্ত মুরগি ভাই মুরগি না দিছিলেন? নাই তো, কই গেল? কলিজা পিত্তি পাতি কিচ্ছু নাই ভাই। ভাই রে ভাই, ও যে আড্ডি নাই হয়ে গেছে, হাড়গুলা সহ একেবারে কিন্তু পেস্ট করে ফেলছেন। একবারে ভ্যানিশ। মানে দেখেন লাইভে কিন্তু আসি দর্শক, একেবারে লাইভে কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। ব্লেড গুলা দেখেন, যেটা বলছিলেন একেবারে কমার্শিয়ালি ইউজ করা যাবে। কমার্শিয়াল ইউজ প্লাস হচ্ছে হাউস হোল্ড ইউজ। আচ্ছা। কারণ আপনি একটা নরমাল ব্লেন্ডার কিনতে গেলে 8-10 টাকা বাজেট করেন। রাইট। আজকে সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিব। সাধ্যের যার মধ্যে। বাজেট যেরকম ওই বাজেটের প্রোডাক্ট নিতে পারবেন। এখন আচ্ছা। বলতে পারেন ভাই লাইভে যেটার মধ্যে মুরগি করে দেখাইছেন ওটা আচ্ছা। বাদে কি এগুলাতে মুরগি হবে না? এগুলোতে হবে কিনা? সবগুলাতেই হবে, জাস্ট ক্যাপাসিটি ছোট আর বড়। ক্যাপাসিটি ছোট আর বড়। হ্যাঁ, এবং মেজবান মশলা বলছেন আপনারে, মেজবান মশলা বাইরে থেকে ভেজাল খাইতেছেন ভাই। আচ্ছা। হলুদের ডিব্বা কিনতেছেন, হলুদের কৌটা কিনতেছেন, ওটার মধ্যে সব ভেজাল আর ভেজাল। রাইট। ইটের গুঁড়া, কাঠের গুঁড়া, এই গুঁড়া। আচ্ছা। আবার কি গমের মধ্যে আপনার হচ্ছে ফাইবার মিক্সড, গমের আটায়। Right। আজকে আনাম হলুদ, কোনো ভাঙা ভাঙ্গি ফাটাফাটি নাই। আনাম হলুদ। এটা কেন দেখাচ্ছি বুঝছেন? এটাতে আগে আমি করছি, মানে পরীক্ষা আগে দিয়ে আচ্ছা। আবার পরীক্ষায় ঢুকছি। আচ্ছা এখন কিন্তু হ্যাঁ, লাইভে আসি, এই দেখেন। আনাম হলুদ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সব দিয়ে দিব। সবকিছু আমরা ডিটেইলস জানাবো। আব্দুল গনি ভুইয়া আছে আমাদের সাথে, কত টাকা জানতে যাচ্ছেন যেই দাম দিব। অবশ্যই আমরা লাইভে থাকেন, দামটা অবশ্যই বলে দিব। এই দেখেন এটারও সেফটি লক থাকবে কিন্তু ডিসকাউন্ট প্রাইস, একবারে ডিসকাউন্ট প্রাইস। আর এটা আচ্ছা। যে দেখবে সেই কিনবে ভাই, সেই কিনবে। সে দেখবে সেই কিনবে। কারণ কি জানেন? আচ্ছা। এটা কারণটা হচ্ছে যে আজকে এমন প্রাইস দিব, এই প্রাইসে আপনারা নিজেরাও মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে। এইটা দেখেন একেবারে 3টা সেফটি লক কিন্তু আছে। 3টা আর safety এইটা lock। কিন্তু হচ্ছে 2 কেজি পরিমাণ করা যাবে এটা। এই দেখেন এই যে লকটা এখন আচ্ছা।
এই যে করে ফেললাম। ওকে ওকে, এখন এটারে প্রপারলি লক করব এই যে 3-4 গার মাধ্যমে। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, শেয়ার করতে হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এই সেটটা কিন্তু আজীবন দিছি কি জানেন, পাঙ্কি চুমকি। পাঙ্কি চুমকি আজকে দিব কি জানেন, আজকে দিব সবেদার কটবেল, মানে সব বড় বড় জিনিস। আজকে দিবেন কি টাঙ্কি? হ্যাঁ টাঙ্কি দিব আজকে। আচ্ছা বড় বড় টাঙ্কি, সব বড় বড় টাঙ্কি দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, কারণ অনেক কষ্ট করে ভাই বোনেরা শেয়ার করেন ভাই, রাইট, তাদের মনের মতো গিফট গুলা পান না, চুমকি পাঙ্কি দিয়ে দেয়। আজকে এমন জিনিস দিব, জিনিসও দেখবেন সলিড, গিফটও পাবেন সলিড। আস্ত হলুদ কিন্তু দিলাম আমরা, ক্যামেরা তো নারান নাই, নারাই নাই, সত্যি তো? সত্যি। আচ্ছা শুরু করলাম। আচ্ছা আও দেখেন 28,000 বার ঘুরে যায়, ফিনিশিংটা দেখুন। আবার মুভ করা যায়, হাতে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন। একটু স্যাম্পল দেখাবো? আচ্ছা একটু দেখি আমরা, দেখেন একটু জাস্ট স্যাম্পল দেখেন। আচ্ছা আচ্ছা একেবারে আস্ত হলুদ কিন্তু 1 কেজির মতো হলুদ আছে। ও রে, ফিনিশিং দেই নাই, একেবারে পাউডার হয়ে গেছে অলরেডি, পরে দিব না। আচ্ছা এখন একটা জিনিস জাস্ট একটু দেখাই আপনাকে, এই দেখেন। আচ্ছা ওকে, এই দেখেন এইখানে আমরা একটু দিয়ে দিই, এই যে এই জালিটা কি পাবো নাকি সাথে? সাথে দিয়ে দিবে এটা জালি। আচ্ছা ঘোড়া কিনছেন, চাবুক না দিলে ঘোড়া চালাবেন। দেখেন একেবারে পাউডার, যেটা বাড়তি থাকবে ভিতরে ঢুকাই দিবেন, আবার করবেন, আবার দিয়ে ফিনিশিংটা দিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা। এখন একটা কথা বলে ভাই, কখনো শুনছেন ভাতের চাল বসাইছেন পোলাও গ্রান আসতেছে? ভাতের চাল বসালে পোলাও গ্রান আসে এরকম শুনছেন? এটা ভাই ওই যে যেগুলাতে আপনার ওই যে আপনার চালের গুঁড়া ভাঙায় না, চাল ভাঙায় না পিঠার জন্য, ওই জায়গায় গেলে শোনা যায় ভাই, শোনা যায় দিছে না তো চাল, পাইছেন ব্যাগের মধ্যে নাজিস এসেছে। মানে কি জানেন, সারাদিন 20 জনের চাল ভাঙাইতেছে, কার কোনটা নিজে আউলাই ফেলাইছে, রাইট। টাকাও দিয়েছেন, আবার কি 200 গ্রাম চাল নাই, এরকম তো অনেক হইতেছে, চুরি হইতেছে। দরকার নেই এরকম ব্লেন্ডার বাসায় আছে, ব্যবসাও করেন। আচ্ছা আবার কি নিজের ঘরে জিনিস নিজে ভাঙায় না, মানে ব্যবসাও করেন, আপনার বাসায় যদি এরকম একটা থাকে আশেপাশের মানুষও কিন্তু আপনার কাছে আসবে এরকম ভাঙানোর জন্য। আর এটা নিয়ে আপনি দুইটা সাইজ যদি আপনি বাসায় নিয়ে যান, এই দুইটা সাইজ দিয়ে আপনি এখান থেকে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এই যে আমি একটু লক করে একটা লাস্ট ফিনিশিং দিয়ে দিই। আপনাদের জন্য মুরগি পেস্ট খুলে রেখে দেখাই দিচ্ছি, একটু ফিনিশিং দিয়ে দিই। অনেক আরপিএম ভাই, অনেক ওয়াট কত বলবেন না? অবশ্যই শুনবো, সব শুনে শুনবো। আজকে যে না কিনবে মিস করবে ভাই, আমরা আগে কাজ করে দেখাই। এটা শর্ট ছিল প্রোডাক্ট, এটা ইউএস এর প্রোডাক্ট ভাই, ইউএস এর, হ্যাঁ এই যে কমেন্ট ইউএস এর প্রোডাক্টটা আসে চায়না থেকে। আচ্ছা হয়ে গেছে মনে হয়। দেখেন দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আর দেখেন এই যে এইটা কিন্তু একেবারে শেষ করে ফেলেছি, এইখানে কিন্তু একেবারে হলুদের গুঁড়া কিন্তু লেগে আছে। একটা ফু দেন তো একটু, যাও দিক। দেখেন একেবারে উড়ে গেছে, কিন্তু উড়ে গেছে। আচ্ছা দেখেন একটা চাল দিয়েও কিন্তু পেয়ে যাবেন। ওকে দেখেন চমৎকার একটা জিনিস, কিন্তু এটা কিন্তু হচ্ছে গ্রাইন্ডার, এবং এইটাতে আপনারা কমার্শিয়ালি যত কিছু চান সবকিছু আপনারা করতে পারবেন অনায়াসে। এখন যেটা বলতে চাচ্ছিলাম, আচ্ছা আপনার বাড়িতে দেশের বাড়িতে 5 বিঘা জমি আছে, ওই জায়গায় 3 বিঘা জমির মধ্যে গমের ক্ষেত লাগাইছেন। আচ্ছা কিছুটা দিচ্ছে হচ্ছে গভর্নমেন্টের লোক, আচ্ছা যেমন বিজিবিতে আর্মিতে যারা আছে ওইগুলো নিয়ে রুটি বানায় খাচ্ছে, আর কিছু আপনি পাইছেন এটি ভাঙানের লাগা ভালো মিল পান না, মিল পাই না, আপনি নিয়ে গেছেন আপনার গম, আচ্ছা আপনি দিতেছে ফাইবারের গুঁড়া, আচ্ছা কিছু করার নাই। এই যে এখন নিজের আটা, নিজের বাসার রুটির আটা নিজে বাসায় করে খাবেন, নিজে বাসায় করে খাবো। এই যে সব গম দিয়ে দিবেন, এই যে গম দিয়ে দিচ্ছি, দেখেন গমের গুঁড়া কিন্তু হবে সব হবে। আচ্ছা উজ্জ্বল ভাই আছে আমাদের সাথে, ভাই এটার দাম কত? সৌদি আরব থেকে দেখছি। এটা একটা কুইজ দিই আপনারা, আমি আচ্ছা কুইজ দেই। কি কুইজ থাকবে? এটা যেহেতু আবার নতুন রূপে আসছে, আচ্ছা ইউএস এর প্রোডাক্ট, ইউএসএ কমেট, এটার প্রাইস কত হতে পারে? কিন্তু এই কমেটটা ছিল না, আচ্ছা এটার প্রাইস কত হতে পারে? এইভাবে কিন্তু আপনারা দেখেন এই জিনিসের মধ্যেই আমি বলি আপনাকে, এই জিনিসের মধ্যে লোকাল প্রোডাক্ট কিনে কিনে ধরা খাইছেন অনেকে, যারা ধরা খাইছেন তারা তো খাইছেনই ভাই। আর মানুষের যে এক জিনিসই পুরো জীবন পার হয় তা না, শুধুমাত্র বউ চেঞ্জ করা যায় না মরার আগ পর্যন্ত, ওটা মাইন্ডে নিবেন না। চাইলেও করা যায় না, করতে পারে যাদের আবার রুচিতে সমস্যা আছে ভাই। এখন আমার কথা হচ্ছে যারা এটা কিনা ধরা খাইছেন তো খাইছেনই, যার কাছে বেশি টাকা আছে অরিজিনাল একটা প্রোডাক্ট কিনে নিন, ওইটাও মিলিয়ে নিন, আমাদেরটাও মিলিয়ে নিন। অরিজিনাল এই কমেটটা দেখে নেবেন, কিন্তু কমেট তো পরের সাবজেক্ট ভাই।
এই যে 3000 ওয়াট 28000 আরপিএম 5 মিনিট হচ্ছে ইন্টারভাল, মানে 5 মিনিট টানা চালাই দিয়ে পারবেন আপনি। আচ্ছা ওকে, এই প্রোডাক্টটা দেখে তারপরে কিনবেন, টানা চলবে। এখন আনাম দিছি, ওকে দেখেন কিভাবে গম কিন্তু আমরা করতেছি, দেখেন অনেক সুন্দর জিনিস আছে। ভেজালের দিন শেষ করে দিব, ভেজালের দিন শেষ। আচ্ছা ভাই, মানুষ একটা চিন্তা কি করে যে আমি ভালো টাকা উপার্জন করি, একটা না একটা হইলেই হয় আমার। আর অনেকে চিন্তা করে ভাই আমি মধ্যবিত্ত, যেমন আজকে একটা প্রতিবেদন দেখছি ভাই, আর 9000 টাকা বেতন পায়, তেলের দাম 180 টাকা 220 টাকা। এখন আমার কথা হচ্ছে যে ওই ধরনের মানুষ যারা আছেন, মানে স্বপ্ন তো সবারই থাকতে পারে ভাই, আমার স্বপ্ন আছে, আমার 5 তলা বাড়ির একটা স্বপ্ন আছে, অবশ্যই আমার কাছে টাকা আছে 2 তলা। আচ্ছা, তো 2 তলা কিনলেও কি করতে হবে, নিচের ফাউন্ডেশনটা ভালো দেখে কিনতে হবে, যাতে পরবর্তীতে 3 তলা করতে পারে, আর 3 তলা করতে পারে। তাহলে আমার কথা হচ্ছে আপনার বাজেট, আপনার একটা স্বপ্ন আছে ব্লেন্ডারের 8-10 হাজার টাকা, 8-10 হাজার টাকা, ওই 8-10 হাজারের সাথে আরো ভালো কিছু একটু অ্যাড করে দরকার 2টা মাস কষ্ট করেন, করে এরকম ভালো একটা প্রোডাক্ট কিনেন। জাস্ট দেখেন কি হইছে, দেখি কি অবস্থা। দেখেন আজ তো মুরগি পেস্ট হইছে, এখানে হলুদ হইছে, এইখানে কিন্তু এই যে গম কিন্তু আমরা একেবারে 20 সেকেন্ড করি নাই মনে হয়, দেখেন 20 সেকেন্ডও হয় নাই, এতগুলা গম একেবারে গুঁড়া হয়ে গেছে, এটা ফিনিশিং দিয়ে রাখছি মাত্র। আচ্ছা ওকে, দেখেন একবার খোলাই আছে, আমরা একটু পর পর কিন্তু সবগুলাই দেখাই দিব। আচ্ছা এখন আনাম গাছ পাউডার করব। এটা কি ফ্যামিলি সাইজ? ফ্যামিলি সাইজ, এডিও ফ্যামিলি সাইজই, সবগুলো বললাম না আয়তন অনুযায়ী প্রাইস যেরকম, আয়তন অনুযায়ী যার যেরকম। এই যে দিয়ে দিলাম ভাই ভিতরে, ওকে দিয়ে দিলাম। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। দেখেন এখানে গাছের বাকল, যেটা হচ্ছে দারচিনি আমরা বলি, সবচেয়ে দামি মশলা, রাইট, মেজবান। এই আপনার চট্টগ্রামে বেশি চলে এটা। আচ্ছা আচ্ছা, এই মেজবান মশলাটা এখানে করতে হবে। কোন বাবুর্চি আছেন নাকি লাইভে? আচ্ছা, লাইভে কোন তাড়াতাড়ি একটা কিনা ফেলায়েন ভাই, একটা কমেন্ট করেন। কোন যদি শেফ থাকেন, অনেকে বিদেশে কিন্তু জব করেন শেফের, এটা কমেন্ট করেন। এরকম গ্রাইন্ডার কিন্তু তারা অনেক ইউজ করে, সেই ক্ষেত্রে আপনি একটু কমেন্ট করেন এরকম গ্রাইন্ডারের কাজগুলা কেমন হয়। আচ্ছা ওকে, এইটা হচ্ছে 400 গ্রাম 1500 ওয়াট। 1500 ওয়াট। আচ্ছা, এইটাও আমরা বলে দিব, অবশ্যই লাইভের সাথেই থাকবে। না, যাদের ছোট বাজেট তারা ছোট নেবেন, যাদের বড় বাজেট তারা বড় নেবেন। এখন আমি এটার মধ্যে কিন্তু গম করতে পারতাম, কিন্তু এটা একটু রাখছি কেন, যে এটার মধ্যে যে শক্ত মশলা করতে পারেন ছোটটার মধ্যে, পিচ্চিটার মধ্যে, সেটার জন্য এই যে এখানে দিয়ে দিছি। আচ্ছা আচ্ছা ওকে, ফিনিশিংটা দেখেন ভাই, লাগলে বাকিটুকু দিয়ে দিব। আচ্ছা, এত সুন্দর ফিনিশিং পুরোটার মধ্যে পাবেন। ভাই এখানে তোর পুরো ফিনিশিং দিতে আসি না, জাস্ট দেখাচ্ছি যে এটা হয় কিনা, কাজ যে হয়। আচ্ছা ওকে, ওরে দেখছেন, দেখেন মানে মাত্র 10 থেকে 15 সেকেন্ড চালানো হয়েছে। এই যে এটাও দিয়ে দিবে এখন। আচ্ছা, যেহেতু একটু কথা বলবো, একবারে শেষটা করে নি, তাহলে আপনার কথাটা বলতে। ওকে ভাই, দাম বলেন অবশ্যই আমরা বলবো। দাম বলবো, আপনার লাইভে আছে কতজন? আচ্ছা 700 প্লাস, আলহামদুলিল্লাহ 700 প্লাস। আমার 700 প্লাস সাবজেক্টটা বড় কথা না, এই যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি না, সবাই যে আমার কথাগুলো ওদের আগ্রহে দেখতেছে। যেমন আগের দিনে ভাই যখন আমার বয়স চলেছে 30 প্লাস, যখন ইত্যাদির নাম শুনতাম না ভাই, আমি দড়ি মড়ি ছিঁড়ে হলেও দৌড় দিতাম, ইত্যাদি দেখতে যাইতাম, আপনিও যাইতেন ভাই। ধরেন না আজকে ইত্যাদি নানা নাতির শুটিংটা এখনো বাকি আছে, একটু ওয়েট করে, আরো বাকি আছে। এটা কি জিনিস আনতে বুঝাই দেব না ভাই, অবশ্যই দামও কিন্তু সাধ্যের ভিতরে ভাই। আচ্ছা, যে না কিনবেন আয়ও কিনবেন, আজকে সবাই কিনতে পারবে। ফিনিশিংটা দিয়ে নেন, আমার হয়ে গেছে। আচ্ছা, যেহেতু একটু পরে হয়তো আজানের সময় হবে, নেন দেখেন একেবারে, দেখেন এই যে এই পাউডারটা দেখেন, একটু জাদু দেখেন। আচ্ছা চমৎকার। ওকে, শাহিন মাত্র আছে আমার সাথে, দেখেন একেবারে পাউডারের মতো উড়ে গেছে কিন্তু। আচ্ছা, ন্যাচারাল গ্রাম দেখছেন, রাইট, একেবারে ন্যাচারাল, মানে ভেজাল খাওয়ার দিন কিন্তু শেষ। এইটা তো ভুট্টা জিনিস, এটা তো হবেই। দেখেন 4টা জিনিস কিন্তু 4টাতে আমরা করে দেখালাম ভাই। এখন সাইজগুলো একটু বলে দিই, প্রথম এটা থেকে শুরু করি। এটা হচ্ছে দেখেন ডিটেইলসও বলে দিই, এই যে হাফ কেজি 400 গ্রাম, মানে হাফ কেজিতে একটু কম, 1500 ওয়াট, 28000 আরপিএম, 28000 এবার শুধু ব্লেডটাই ঘুরবে, পার মিনিটে। কমেটের প্রোডাক্ট,
অনেকে বলে মেড ইন জাপান, মেড ইন কোরিয়া, মেড ইন এই সেই। আচ্ছা, এটা মেড ইন জেনুইনই চায়না। এখন বলতে পারেন ভাই চায়না জিনিস বেশি দিন যায় না, আর আপনি মানুষ, আপনি বেশি দিন বাঁচতে পারবেন, গ্যারান্টি অবশ্যই আছে, আমরা বলে দিই না। আমি কোনটা বলছি, আপনারই তো গ্যারান্টি নেই ভাই। আচ্ছা, প্রোডাক্টের গ্যারান্টি আপনি কেন চাই? হ্যাঁ, তবে প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি আছে। একটা মানুষের থেকে একটা প্রোডাক্ট বেশি দিন আপনি ইউজ করা যায়। কেন? এটা হচ্ছে আপনার টেকনিক্যালি জিনিস। আচ্ছা, এটা ইলেকট্রিক প্রোডাক্ট, এটা আপনি ঠিক করে আবার চালাতে পারবেন। মানুষ মরে গেলে তো ঠিক করে আবার বাঁচাইতে পারবেন না, চালানো যাবে না। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে জিনিস দেখাইছি আপনাদের, আচ্ছা, যদি ন্যূনতম জ্ঞান আপনাদের ভিতরে থাকে, জ্ঞান বিবেচনা আপনারা করবেন। যা দেখাইছি লাইভ, কোনো ভিডিও এডিট কাটিং ফিটিং না, একবারে লাইভ। আর সারা বাংলাদেশের মানুষ আমাকে দেখে, আরো ব্লগারদের দেখে, কিন্তু আমার কথা হচ্ছে আমার কথা কাজে প্রোডাক্টটা মিল পাইছেন কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ভেজাল খাওয়ার দিন তো আমি শেষ করে দিতে পারলাম, আপনি নিজে যদি ইচ্ছাকৃত ভেজাল খান সেটা তো আর আমার কিছু করার নাই ভাই। ওইটাই অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে তারপর কাজ করবেন। এই যে জিনিসটা দেখাইছি না, শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট আছে। এটা কি দেখায় দেন না ভাই? এটা কিন্তু এই যে টেম্পারেচার শো করবে, সুইজারল্যান্ড 30 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, 30 বছরের গ্যারান্টি আছে। সাইজগুলো একটু বলে দিবেন। সাইজগুলো বলে দেই। এটা দেখেছি 400 গ্রাম। 400 গ্রাম। এটা দেখেছি 1 কেজি। 1 কেজি 3000 ওয়াট। 3000 ওয়াট, 28000 আরপিএম। এটা হচ্ছে 1.5 কেজি। এটা হচ্ছে 2 কেজি। সরি, না, এটা 1.5 কেজি মনে হয়, মেবি 2 কেজি। এটা চেঞ্জ করা হয়েছে। সরি, 2 কেজি। এটা হচ্ছে 1.5 কেজি। যে সাইজেরই কিনেন ওইটার মধ্যে আপনি সব ধরনের মশলা করতে পারবেন। সব ধরনের মশলা করা যাবে। স্যুপ খান বাসায়, ছোট ছোট মুরগির বাচ্চা বলেন বা কবুতরের বাচ্চারা একসাথে 8টা 10টা একসাথে ঢুকাই দিয়ে 2টা বাড়ি দেন। আচ্ছা, একেবারে হয়ে যাবে কাজ শেষ। মাংসের কিমা করুন, গরুর মাংস। আচ্ছা, একবারে হাড্ডির যদিও থাকে অল্প একটু, হাড্ডি রক্ত সহ দিয়ে দেন। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে তাহলে? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, যেটা 10 বছর, যেটা বলি আজীবন মেয়াদ। হোন্ডার ক্ষেত্রে 10 বছর মানে আজীবনের কাগজ। রাইট, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে সার্ভিসটা ফ্রি করে দিব। আচ্ছা, আর এখানে সাথে কি এটার সাথে আবার কি দিছি সেটা একটু দেখেন। সেটা একটু দেখাই দিই। একটা দিছে চালনি। আচ্ছা, চালনি থাকবে। অনেকে বলতে পারেন যে ভাই এই যে ব্লেড যে দিছে, ব্লেডটা যদি ভাঙা যায় কি করব? আরে ভাই, আপনার আমি 100 বছর দিলাম, শুধু এটা ব্লেড গুলো ভাঙা দেখেন। আচ্ছা, এটা কিন্তু ধারে কাটে না, এটা কাটে ভারে। ভারে কাটে। এই যে অরিজিনাল সামুরাই স্প্রিং এর ব্লেড, এগুলি কিন্তু ধার না। যদি ধার হইতো মশলার আগে আমার ব্লেড ভেঙে যেত। রাইট। আর এটা এরকম ভাবে করছে, এটার বাড়িতে 28000 বার ঘোরার কারণে মশলা ভ্যানিশ, মশলা কিন্তু একেবারে পাউডার হয়ে যায়। আচ্ছা, তাহলে এই ব্লেড থাকবে এক্সট্রা। এই ব্লেড এক্সট্রা দিয়ে দিছে। ব্লেড এক্সট্রা থাকবে। আবার এই যে দেখেন ওরে মেইনটেনেন্সের জন্য যে টুলস এটাও দিয়ে দিছে। আচ্ছা, এই যে একটা রাবার ব্রাশ। আচ্ছা, এই ব্রাশটাও দিছে যাতে এটা ওয়াশ করতে পারেন, আপনি সুন্দর করে করতে পারেন। আচ্ছা, এই যে এরকম ব্রাশ থাকবে সাথে আপনার ওয়াশ করার জন্য। তারপর সিলিকনের রাবার দিছে, কেন? এটা এয়ার টাইট করে রাখার জন্য। কারণ এটা যদি একটা খালি থাকতো আমি দেখাইতাম। এইখানে কিন্তু রাবার দেওয়া আছে। এই যে রাবার দেখেন, এখানে রাবার টোটালি দেওয়া আছে। এই জিনিসগুলো আপনাকে সাপোর্টিং করবে, প্লাস হচ্ছে আর্মেচার যেটাকে বলে, যদি কখনো কার্বন কেটে যায় এই কার্বনটা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা কার্বন। কিন্তু আমি যেটা মনে করি এখানে দেওয়া আছে ইন্টারভাল হচ্ছে 5 মিনিট। 5 মিনিট যদি চালান 3 মাসের মশলা হবে। 3 মাসের মশলা। দেখেন এই মশলাটি আপনি কয় মাসে খাবেন? 1 কেজি মশলা বা 1.5 কেজি মশলা আপনি কয় মাস শেষ করবেন? 1 চামচ অর্ধেক চামচ করে দেন। মানে একবার যদি আপনারা করতে পারেন 2-3 মাস, মানে 1 বছরও কিন্তু যাইতে পারে। ওই যে যেটা বলছিলাম যে ভাই ভাতের চাল বসাইছেন, পোলাও চালের ঘ্রাণ আসতেছে, রাইট, ওই যে ওইরকম মিলে যাবেন, পোলাও চালের ঘ্রাণই আসবে। ওকে, তাহলে এখন অনেকে দাম জিজ্ঞেস করতেছে, একটু দামগুলো বলে দিন। আচ্ছা, এই যে যেটা হাফ কেজি, আচ্ছা, হাফ কেজি, এটার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা। ওই যে দাম বলবো 14000 ছিল, 12000 ছিল, এখন আমি আমার থেকে কমায় মানুষের কাছে ভালো লাভ নেই। আচ্ছা, প্রফিট থাকবে সীমিত, দাম থাকবে 9500, ছোটটা 9500 ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না একদম। আচ্ছা, এখন হচ্ছে আপনার 1 কেজি যেটা, এটার প্রাইস থাকবে 12500 টাকা। 12500 টাকা 1 কেজি। আচ্ছা, যেটা হচ্ছে 2 কেজি, 2 কেজিটার প্রাইস থাকবে হচ্ছে 14000 টাকা। 14000 টাকা। আচ্ছা, যেটা 1.5 কেজি, যেটা মুরগি করছি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 13000 টাকা। 13000 টাকা। এখন অনেকে একটা কোশ্চেন আমাকে করতে পারেন, ভাই আমি যে নিব এই প্রোডাক্ট প্রাইস আসলে অনেক কম দিয়েছেন ভাই। অনেক কম দিছি ভাই, সত্যি কথা বলতে কি এই ওয়ার্ল্ড কাপ, এই ওয়ার্ল্ড কাপ এই দামে কেউ পাবে না। 10-15 টাকা ব্লেন্ডারের দামই। এই যে ওয়ার্ল্ড কাপ, এই যে না, এটা রানার্স আপ আমরা জিতছিলাম ভাই। আচ্ছা, এই যে একটা ওয়ার্ল্ড কাপ, আচ্ছা, এটাও জিতছি, আর আজকে আপনাদের সুযোগ এই ওয়ার্ল্ড কাপটা আপনারা জিতেন। আচ্ছা, 1.5 কেজি আবারও বলে দিচ্ছি 13000 টাকা, 2 কেজি হচ্ছে 14000 টাকা, 1 কেজি হচ্ছে 12000 টাকা, 12500 টাকা, আর যেটা হচ্ছে 9500 400 গ্রাম, সেটা হচ্ছে 500 গ্রামই, এটা 9500 টাকা। প্যাকেটটা একটু দেখাই দিই, প্যাকেট দেখাই দিব। এই যে দেখেন অরিজিনাল কমেন্ট, ব্র্যান্ড ইজ ব্র্যান্ড, রাইট। এই দেখেন কমেন্ট উল্লেখ করা আছে। আচ্ছা, সাইজ এখানে মেনশন করা আছে, হাই স্পিড মাল্টি ফাংশন গ্রাইন্ডার, যাবতীয় এখানে সব বুঝে পাবেন। এই যে মশলাগুলো দেখেন, একটা জিনিস খুব সুন্দর লিখে দিয়েছে, এটা ফাইন স্ট্রাকচার, স্মল সাইজ, লো নয়েজ, নো ভাইব্রেশন। এখানে ভাইব্রেশন করবেই না। মুরগিটা করার সময় একটু ভাইব্রেশনটা কেন দিছে আমি একটু বলি আপনাকে। একটা আনাম জিনিস যখন ঢোকানো হয়, ওটা ভাঙতে গেলে কিন্তু
একটু কম্পনের সৃষ্টি হয়, সো ওইটার একটু ধরে রাখতে হয়। যখন আমি একবার ধরছি পরের বার কি আর কাঁপছে? একবারই কাঁপছে, শুধু একবারই কাঁপে, কারণ আনামটারে তো ভাঙছে। হোলটা যখন আনাম ভাঙছে অনেক জোরে বিকট আওয়াজ আসছে, কিন্তু এটা এয়ারটাইট ঢাকনার কারণে আওয়াজটা শোনা যায় না। প্রথমে যখন লাইভে ঢুকছে আওয়াজটা কেমন পাইছিলেন ভাই? আচ্ছা, অনেক বিকট শব্দ ছিল, হিউজ পরিমাণ। তার মানে 28000 বার, 28000 বার কিন্তু মিনিটেই ঘুরেছে। তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা কি? অর্ডার করার সিস্টেম হচ্ছে এই প্রোডাক্ট যেটাই আপনারা অর্ডার করেন আমাকে 1500 টাকা সর্বনিম্ন আপনার পে করতে হবে, অ্যাডভান্স। কেন করতে হবে? আমি এটা হচ্ছে ফেক অর্ডার এড়ানোর জন্য বলতেছি ভাই। অনেকে অর্ডার করে ঘুমায় যায় 20 দিন 25 দিনের জন্য, তারা তো আমার কাছে আসবেনই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা প্রোডাক্ট নেওয়ার তারা 2000 টাকাও অ্যাডভান্স করে প্রোডাক্ট নেবেন। কেন? আমার প্রতি তাদের ট্রাস্ট আছে। কিন্তু ফুল টাকাও অ্যাডভান্স করে। কারণ কি? আমার তো শোরুম ভাই। আচ্ছা, আমি তো মনে করেন গাছতলার বাসতলায় বসে নেই প্রোডাক্ট বেচতে, যে টাকা পাঠাচ্ছেন টাকাই মাই। আচ্ছা, এই যে আমার শোরুম হোম অ্যাপ্লায়েন্স বিডি 81 নাম্বার শপ, আপনার এটা হচ্ছে 81 নাম্বার দোকান। এই যে আমার হোয়াটসঅ্যাপ এবং নাম্বার করা আছে, অবশ্যই ভিডিও কল দিবেন। ফোন এঙ্গেজ থাকতে পারে, হিউজ পরিমাণ ফোন আসে। আমি তো শুধু একটা প্রোডাক্টের ভিডিও করি না, নানান প্রোডাক্টের ভিডিও করি। রাইট, যখন ব্যস্ত পাবেন হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটটা দিয়ে এই যে সাইজগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, 1500 থেকে 2000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। 1.5 কেজি আছে, 2 কেজি আছে, 1 কেজি আছে, 500 গ্রাম আছে। এখানে কাস্টমারদের একটা সুবিধা করে দিই, যারাই অর্ডার করবেন, যে সাইজটা অর্ডার করবেন আমার তরফ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব না। ডেলিভারি চার্জ ফ্রি করে দিব না। এখন দেখেন আর লাভটা কি থাকে আমার। আচ্ছা, দেখেন ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। যার যেই সাইজটা আপনারা নেন, দ্রুত আপনারা যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগবে লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই হাড়ি সেটটা গিফট আছে। এই হাড়ি সেটটা সিঙ্গেল প্রাইস বলে দেই। হাড়ি সেটটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 7200 টাকা টেম্পারেট। এটা হচ্ছে কাইসাবিলা 30 বছরের গ্যারান্টি। ওকে, যেহেতু আজান দিয়ে দিয়েছে লাইভটা বড় করব না, শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।